আসসালামু আলাইকুম। আজকে আমাদের কাছে একটা গাড়ি আসছে, এটা ইঞ্জিন নক করে। প্লাগ লাগাইছে কয়েকদিন আগে, তারপর ইঞ্জিন নক করে। তো আমরা এটা কয়েলগুলো চেক করতেছি। কয়েলগুলো কারেন্ট ঠিকঠাক মারে, কিন্তু কয়েলের ক্যাপ দিয়ে কারেন্ট লিক করে, কয়েল রাবার দিয়ে উপরে কারেন্ট লিক করে। তো আমরা এটা আরও কয়েকটা পুরাতন কয়েল ছিল গাড়িতে, সেগুলো আমরা লাগায় চেক করতেছি। এটা প্রত্যেকটাই কারেন্ট মারে, কিন্তু সবগুলোরই কয়েলের রাবার খারাপ। কয়েল রাবারগুলি চেঞ্জ করতে হবে।